আসসালামু আলাইকুম। জসিম টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিভাবে ল্যাপটপ এবং কম্পিউটার দিয়ে টাইপিং শিখতে পারি খুব সহজে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম চলে যাব যেকোনো একটা ওয়েবসাইটে, গুগল অথবা ক্রোম। আমি ক্রোমে চলে গেলাম। যাওয়ার পরে যেকোনো একটা জিমেইল দিয়ে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে টাইপিং টেস্ট এটা লিখে সার্চ করব। TYPING টাইপিং স্পেস তারপর হচ্ছে টেস্ট, TEST, টেস্ট লেখার পরে আমরা সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে typing.com নামে একটা ওয়েবসাইট চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে সবকিছু চলে আসছে। এখানে আপনারা একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? এখানে এই যে টাইপিং টাইম, ঠিক আছে, তারপর এখানে স্পিড, এখানে সবকিছু দেওয়া আছে। আপনারা ঢুকলে এটা দেখতে পারবেন সবকিছু, ঠিক আছে? তো আমরা এখানে চলে যাব লেসনে। যাওয়ার পরে এখানে একটা কমপ্লিট করা নাই, তো আমি রেজিস্টারে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এখানে আমি কন্টিনিউতে ক্লিক দেব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসছে। এখন তো আমরা এই যে এগুলো দিয়ে শুরু থেকে আমরা টাইপিং আমাদের শুরু করতে পারি এবং আস্তে আস্তে টাইপিং স্পিডটা আমরা বাড়াতে পারি। কোন আঙ্গুলগুলো কোন কিবোর্ডের উপরে বসবে সেটা দেওয়া আছে এখানে। আপনাদেরকে একটু টাইপিং করে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনারা এমন করে টাইপিংটা করতে পারবেন খুব সহজে। এটা শেষ হয়ে গেলে আরেকটা অপশন চলে আসবে, ওখানে কন্টিনিউ দিলে আরেকটা চলে আসবে। তো যারা একদম নতুন, ঠিক আছে, অথবা টাইপিং শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই এই যে টাইপিং টেস্ট ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আমরা এটা শিখতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো জসিম টেক ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।